আসসালামু আলাইকুম। ইটারনাল ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আমি মনির। আজকে আমি আমাদের ওয়্যার হাউসে চলে আসলাম। এটি হচ্ছে 30 কেবি ডিজেল জেনারেটর, 24 কিলোওয়াট। এখন আমাদের অ্যাভেলেবেল রেডি স্টকে রয়েছে। আমরা পাইকারি সেলে বিক্রি করে থাকি। তাহলে আপনারা আজই চলে আসুন আমাদের ওয়্যার হাউস, ডুমনি বাজার, খিলক্ষেত। এবং আমাদের অফিস অ্যাড্রেস নিকুঞ্জ 2, খিলক্ষেত। আমাদের কামিন্স ইঞ্জিনও রেডি স্টকে রয়েছে। 30 কেবি, 40 কেবি, 60 কেবি এবং 100 কেবি রেডি স্টকে রয়েছে। তাহলে আপনারা আজই চলে আসুন আমাদের ওয়্যার হাউস। এবং আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিচ্ছি, 01933262608। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তাহলে আপনারা আজই চলে আসুন আমাদের অফিসে আমার সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম।